আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। দিস ইজ নোমান। আজকে আমি আনবক্সিং করব টাকস্টার ব্র্যান্ডের একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনের মডেল নাম্বার SGC598। চলুন আজকে ভিডিওটি স্টার্ট করা যাক। লেটস গেট স্টার্টেড। আমি এখানে একটু রশিগুলো কেটে নিচ্ছি। কাটা শেষ। আমি কস্টিপটা খুলতেছি এখন। এই সাইডেও কাটতে হবে সম্ভবত। কাটা শেষ, রশি বের করা হয়ে গেছে। এখন আমি কস্টিপটা খুলে নিচ্ছি। আমি এই সাইডটা অলরেডি কেটে ফেলেছি। আমি এই সাইডটা কাটবো এখন। এই সাইডটা কাটার পরেই আশা করা যায় আমার টাকস্টারের প্যাকেটটি দেখা যাবে। এই সাইডটা কাটা হয়ে গেছে, একটু কাটি। কান দিয়ে ট্রাই করি খোলা যায় কিনা। খুলে যাচ্ছে, দেখা যাচ্ছে আমার টাকস্টার মাইক্রোফোনটি। প্যাকেটটি সম্পূর্ণ খুলে ফেলেছি। দেখা যাচ্ছে টাকস্টার ব্র্যান্ডের মাইক্রোফোন। এটা মডেল নাম্বার SGC598। রেকর্ডিং মাইক্রোফোন, এটাকে শর্টগান মাইক্রোফোন বলা হয়ে থাকে মূলত। আমি এখন এই মাইক্রোফোনটির ওপেন করতেছি বক্সটা, দেখি কি কি আছে এর ভিতরে। একটি ফোমের একটি আবরণ দেখতেছি, একটি উইন্ড পপ দেখা যাচ্ছে। এটা আপনার নয়েজ রিডিউস করার জন্য, ব্যাকগ্রাউন্ড নয়েজটা মূলত রিডিউস করে দেয়। এটি ফ্রি পেয়েছি দেখা যাচ্ছে। ইউজার ম্যানুয়াল, টাকস্টারের একটি স্টিকার দেখা যাচ্ছে। এখানে কিছু কাগজ দেখা যাচ্ছে, একটি ব্যাগ দেখা যাচ্ছে টাকস্টার মাইক্রোফোনটি ক্যারি করার জন্য। এখন ভিতরে দেখা যাচ্ছে টাকস্টারের মাইক্রোফোনটি আপনারা দেখতেছেন, এবং সাথে একটি কিছু অপশন দেওয়া রয়েছে ক্যামেরার সাথে ইউজ করার জন্য। আপনারা দেখতেছেন টাকস্টারের মাইক্রোফোনটি শো করতেছে। এটি মূলত শর্টগান মাইক্রোফোন। আমি এটা বের করতেছি, বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মাইক্রোফোনটি। এখন থেকে ইনশাল্লাহ এই মাইক্রোফোনটি ইউজ করব। আমার খুব পছন্দের একটি মাইক্রোফোন। এটি মাউন্ট করা অনেক ইজি। মাউন্ট করার জন্য এখানে অপশন রয়েছে, সিলিকা প্যাড রয়েছে, সিলিকা জেল। সো আজকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।